স্বাগতম আপনাকে নাহিদ এক্সপেরিমেন্ট ইউটিউব চ্যানেলে। তো এখানে আমার হাতে একটি হকিংসের বিলিন্ডার দেখতে পাচ্ছেন। তো এই বিলিন্ডারটি নষ্ট হয়ে গেছে। এই ভিডিওটি আপনাদেরকে এটি স্টেপ বাই স্টেপ ঠিক করে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আশা করি আপনি এটি খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। এবং বিলিন্ডার ঠিক করার বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিলিন্ডারটি উল্টিয়ে নিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন একটি লাল কালো সুইচ রয়েছে। তো এটি একটি ফিউজ, যা শর্ট সার্কিট প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো বিলিন্ডারটি ঠিক করার পূর্বে আমরা এটি চেক করে নিব কি এটি ভালো আছে কি নষ্ট হয়ে গেছে। তো এটি আপনারা যে কোনো জিনিস ঠিক করার পূর্বে চেক করে নেবেন। তো এখানে 220 ভোল্ট এসি লাইনের সাথে এটি সংযোগ দিলাম। এখন এখানে যে সুইচটি রয়েছে সেটি ঘোরাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বিলিন্ডারটি কাজ হচ্ছে না, তার মানে এখানে বিলিন্ডারটি নষ্ট। এখন বিলিন্ডারটি ঠিক করে আপনাদেরকে দেখাবো। নাহিদ এক্সপেরিমেন্ট। তো বিলিন্ডারটি ঠিক করার জন্য প্রথমে আমাদেরকে এটি খসাতে হবে। তো এটির পেছন সাইডে দেখতে পাচ্ছি 4টি স্ক্রু লাগানো রয়েছে। তো এই 4টি স্ক্রু আমরা স্ক্রু ড্রাইভারের সাহায্যে খসিয়ে নেব এবং পেছনে যে ঢাকনাটি রয়েছে সেই ঢাকনাটি আস্তে করে খসিয়ে নেব। তো এই ঢাকনার সাথে যে ফিউজটি রয়েছে সেই ফিউজের আগে থেকে লাইনটি কেটে রাখা হয়েছে, তো যার কারণে এখানে কোনো তার সংযোগ দেওয়া নাই। তো আপনাদের ক্ষেত্রে এখানে একটি তার সংযোগ দেওয়া থাকতে পারে, তো আপনারা এটি দেখে খসাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনপুটের যে 2টি তার রয়েছে, এখন এটি আমাদেরকে চেক করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি তারের সাথে টেপ লাগানো আছে। তো এই টেপটি খসিয়ে নিচ্ছি। তো কি কারণে খসাচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এখানে একটি সিরিজ লাইন নিলাম 220 ভোল্টের। এখন সিরিজ লাইনের মাধ্যমে দেখবো এটির যে মোটরটি রয়েছে সেটি ঠিক আছে কিনা। তো এখানে 220 ভোল্ট এসি লাইনের একটি টার্মিনাল এখানে যে মোটরের একটি টার্মিনালের সাথে লাগাবো এবং 220 ভোল্টের লাইনের যে আরেকটি টার্মিনাল আছে সেটি মোটরের যে আরেকটি টার্মিনাল আছে, অর্থাৎ যেখানে সুইচের ইনপুট লাইন লাগানো হয়েছে সেটির সাথে লাগিয়ে দেব। এখন এখানে যে সুইচটি রয়েছে সেই সুইচটি অন করে দেখবো এটি কাজ হচ্ছে কিনা। যেহেতু এখানে মোটরটি 220 ভোল্ট এসি লাইন সংযোগ দিতে ঘুরছে, তার মানে এখানে আমাদেরকে বুঝে নিতে হবে এখানে যে ইনপুট লাইনের তার রয়েছে সেই তারে কোনো সমস্যা রয়েছে। তো এখানে সমস্যাটি বের করার জন্য এখানে একটি মাল্টিমিটার নিচ্ছি। তো এই মাল্টিমিটারটি রিভিউ করা দেখতে নাহিদ এক্সপেরিমেন্ট চ্যানেলটি ভিজিট করুন। এখন এই মাল্টিমিটারের মাধ্যমে দেখব এই তারের কোথায় সমস্যা রয়েছে। তো মাল্টিমিটারটি বাজার মধ্যে সেট করে এখানে যে কোনো একটি টার্মিনালের সাথে লাগালাম এবং অপরটি যেখানে যেই 2টি তার আছে সেই 2টি তারের সাথে লাগাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন 2টি তারের মধ্যে কোনো রেসপন্স নাই, তার মানে এখানে এই বাম পাশের যে লাইনটি আছে সেটি পাচ্ছে না। এবং অপর টার্মিনালটি চেক করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বিপ দেখাচ্ছে, তার মানে এখানে এক পাশ ভালো রয়েছে। তো এখানে আমরা দেখতে পেলাম এখানে কিন্তু ইনপুটে যে তারের লাইন আছে সেটির সমস্যা রয়েছে। তো এখানে এই বাম সাইডের যে ইনপুট আছে সেটির সমস্যা রয়েছে। তো এখন তারটি চেক করে নেব এবং দেখব কোথাও ফল্ট আছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছি তারের এই প্রান্তে কিন্তু কালো হয়ে গেছে পুড়ে, তার মানে আমরা বুঝলাম এখানে কোনো ফল্ট রয়েছে, তার পুড়ে গেছে, যার কারণে ইনপুট লাইনের সংযোগ যাচ্ছে না। তো আপনার ক্ষেত্রে যদি এটি খুঁজে না পান তাহলে গোটা কর্ডটাই চেঞ্জ করে নেবেন। তো এখানে যেহেতু আমি খুঁজে পেয়েছি তাই আমি গোটা কর্ডটি চেঞ্জ করছি না। তো এখানে দেখতে পাচ্ছেন মোটরের সাথে যে ইনপুটের 2টি তার লাগানো ছিল সেই 2টি তার এখানে খসিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই মনে রাখবেন 220 ভোল্ট এসি লাইন কিভাবে সংযোগ দেওয়া ছিল এই মোটরের সাথে। তো এখানে তারটি খসিয়ে নিলাম এবং আরো একটি তার নিচ্ছি ভালো, এবং এই তারটি এখানে মোটরের একটি প্রান্তের সাথে লাগিয়ে দিচ্ছি এবং একটি কস্টিপের সাহায্যে এটি ইনসুলেটেড করে দিব যাতে শর্ট সার্কিট না হয়। তো আপনারা এটি অবশ্যই করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টেপটি লাগানো হয়ে গেছে। তো এখানে 220 ভোল্টের আরো একটি টার্মিনাল নিচ্ছি এবং এখানে যে সুইচের সাথে সংযোগ দেওয়া ছিল যেভাবে সেভাবে লাগিয়ে দিলাম এবং এখানে যে উপরের ঢাকনাটি ছিল সেই ঢাকনাটি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 4টি স্ক্রু ছিল সেই 4টি স্ক্রু এখানে আমি টাইট দিয়ে নিলাম। তো এখন চেক করে দেখব এটি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো বিলিন্ডারটি এখানে উল্টিয়ে নিচ্ছি এবং এখানে 220 ভোল্টের এসি লাইন সংযোগ দিতে হবে। তো এখন 220 ভোল্টের এসি লাইন নিলাম এবং এই প্লাগটি 220 ভোল্ট এসি লাইনের সাথে সংযোগ করলাম এবং এটি অন করে দেখব। তো এই চ্যানেলে ইলেকট্রনিক্স সার্কিট তৈরি, এক্সপেরিমেন্ট, রিপেয়ার এবং ডিভাইস হ্যাক শেখানো হয়। আপনি যদি এই বিষয়ে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। তাহলে দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং এবং মজার মজার ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। থ্যাঙ্কস ফর ওয়াচিং।